আপনার এমন হাঁচি শুরু হয়েছে, সকালবেলায় উঠেছেন ঘুম থেকে, সেই যে শুরু হলো, কিছুতেই আর থামতে চাইছে না। যেখানে যাচ্ছেন হাঁচি আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছে। আপনি নাক দিয়ে গড়িয়ে পড়ছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, রুমাল নিয়ে দিনরাত বসে আছেন, কিন্তু কিছুতেই হাঁচিকে আর থামাতে পারছেন না। কি একটা বিরক্তিকর সিচুয়েশন আপনাকে সকাল থেকে বিব্রত করে যাচ্ছে। আপনি ভাবছেন আপনার অ্যালার্জি হয়েছে, আপনাকে অনেকে পরামর্শ দিচ্ছেন, এটা খান, ওটা খান, সেটা খান। আপনি হয়তো খেতে চাইছেন না, বা পাস্ট এক্সপিরিয়েন্স আছে যে অন্য ওষুধ খেলে আপনার অসুবিধে হয়। তো এই যে হাঁচি, এটা যে কারণেই হোক, ধরুন হাঁচি কী জন্য হয়? এক হয় পোলেন অ্যালার্জি থেকে, দুই হয় ডাস্ট অ্যালার্জি থেকে, আর তিন হয় কোনো একটা অ্যালার্জিক রিয়াকশান থেকে। সেটা আপনার বডিলি হতে পারে, বা সেটা অন্য কোনো কারণে হতে পারে। এর জন্যে এসনোফিল টেস্ট করতে হয়, আইজিই টেস্ট করতে হয়, কেন এই হচ্ছে, হাঁচিটা হচ্ছে। তো এই হাসতে হাসতে অনেক মানুষ ক্লান্ত হয়ে পড়ছেন। তারা আর ভাবতে পারছেন না যে কী করে এই হাঁচিটা সামলাবো। কনভেনশনাল যেসব মেডিসিন আছে সেগুলো খেয়ে দেখেছেন যে সেগুলো খেলে ঘুম হয়, কাজ করা যায় না। তাহলে উপায় আছে, হোমিওপ্যাথিতে উপায় আছে। আপনি যখন এইরকম সকাল থেকে উঠে, মানে যেই ঘুম থেকে উঠলেন, পাটা মেঝেতে রাখলেন, অমনি হাঁচি শুরু হলো, কিছুতেই থামাতে পারছেন না সারাদিন ধরে, তাহলে আপনি এক কাজ করবেন। একটা ওষুধ আপনাকে বলে দিই, সে যে কারণেই হোক না কেন, ইউক্যালিপটাস মাদার টিনচার, কিউ ফর্ম ইউক্যালিপটাস। কী করবেন? 4-5 ফোঁটা একটু জলে মিশিয়ে দিনে 3 বার খাবেন। যে কারণেই হাঁচি হোক, আপনি দেখবেন এই হাঁচি আপনার বন্ধ হয়ে গেছে। আপনি এটা নিজেই ট্রাই করে দেখতে পারেন, কারণ এই সব ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 2-3 দিন আপনি ট্রাই করুন, 1 সপ্তাহে ট্রাই করুন, করে দেখুন আপনার হাঁচি কমে কি না। যদি না কমে, ডাক্তারবাবু তো রয়েইছেন, চেম্বারে চলে যাবেন, ডাক্তারবাবুর সঙ্গে ডিসকাস করে উনি যে ওষুধ দেবেন সেটা খাবেন। তবে প্রাথমিকভাবে এই ওষুধ আপনাকে সাহায্য করবে, এটা জোর গলায় বলতে পারে। ভালো থাকবেন।